ক্লাস করবে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখন আমাদের নতুন কিচেনের কাজ চলছে, আর কাজ করতে এসেছে আমার কান্ডু বন্ধু রাজকুমার, ঠিক আছে? একদিনের কাজ দুদিন ধরে করেছে। তো এখন মানে মোটামুটি এসি লাগানো আমাদের কমপ্লিট এখানে, এইখানে র্যাকটা এখানে লাগাবো, এদিকে ফ্রিজের সব কাজ কমপ্লিট, এই টেবিলাইজার নতুন কিচেন আমরা করছি এখানে, মানে কেক তৈরি করার জন্য আর কেকের ক্লাস করানোর জন্য জাস্ট এই কিচেনটা আমরা নতুন তৈরি করছি। তো যারা যারা কেকের ক্লাসও করবে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, দিয়ে দিন যারা কেকের ক্লাস করবে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর জাস্ট রুমটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বলে দেবো যে আমাদের কেকের ক্লাস কবে থেকে। আর কাল দোকানে ছিল, ওকে দোকান থেকে ডেকে নিয়ে আসা হয়েছে এখানে ফিরে কাজ মারার জন্য, ঠিক আছে?